নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন সন্ধ্যে 7:30। আমরা সাবমেরিন দেখে ফিল্টার কফি খেয়ে এবার ঠিক সাবমেরিনের উল্টো দিকে অবস্থিত ভাইজাকের এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে যাচ্ছি। এয়ারক্রাফট মিউজিয়ামের প্রবেশ মূল্য বড়দের জন্য 70 টাকা ও বাচ্চাদের জন্য 40 টাকা। এয়ারক্রাফট মিউজিয়ামে ঢোকার মুখে চোখে পড়ল এই ঈগলের মূর্তিটি, যেটি মনে হয় সিম্বলাইজ করে এয়ারক্রাফটকে। এয়ারক্রাফট মিউজিয়ামে প্রবেশ করে প্রথমেই চোখে পড়ল বিভিন্ন ধরনের প্লেনের মডেল এবং ভাইজ্যাগ ঘুরতে এলে তার আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থানের একটি ম্যাপ করা রয়েছে এই দেওয়ালটিতে। এটা দেখুন কি সুন্দর, এই মডেলটির প্রতিবিম্ব স্ক্রিনে পড়ে কেমন একটি এয়ারক্রাফটের রূপ নিয়েছে। এখানে এয়ারক্রাফটের ককপিটের একটি মডেল রাখা রয়েছে, যা আমরা দেখলাম। এখানে প্লেনের ব্ল্যাক বক্স কেমন দেখতে হয় সেটি চোখে পড়ল। এয়ারফোর্সে ব্যবহৃত বিভিন্ন রকম পোশাক কেমন দেখতে হয় তারই মডেল দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এবার আমরা প্রবেশ করলাম ইকুইপমেন্ট জোন ঘরে। এখানে প্লেনের মধ্যে থাকা বিভিন্ন ইকুইপমেন্টস বা মেশিনারি এখানে প্রদর্শিত রয়েছে। এয়ারক্রাফটে এমার্জেন্সির সময় যেসব সার্ভাইভাল কিটের প্রয়োজন হয় সেগুলো সাজানো রয়েছে এখানে। ডান দিকে রাখা রয়েছে এয়ারক্রাফটে ব্যবহৃত বিশাল বিশাল প্লেনের চাকা। এখানে দেখুন রাখা রয়েছে এয়ারক্রাফটের একটি হলোগ্রাম ইমেজ, যাতে আমরা 360 ভিউ দেখতে পাচ্ছি। এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরিয়ে এসে দেখি একটি আসল যুদ্ধ বিমান রাখা রয়েছে, যার মধ্যে এখন আমরা প্রবেশ করব। যুদ্ধ বিমানের মধ্যে আমরা প্রবেশ করেছি। এখানেও বিভিন্ন রকম ইকুইপমেন্টস রাখা রয়েছে, যার নাম আমরা জানি না। অনেকটা সাবমেরিনের মধ্যে যেমন দেখেছিলাম অনেকটা সেরকমই দেখতে লাগছে।
আস্তে আস্তে আমরা এয়ারক্রাফটের বিভিন্ন পার্টস দেখতে দেখতে এগিয়ে চললাম। যুদ্ধ বিমানের মধ্যে পাইলট ও কো পাইলটরা যারা থাকেন তাদেরই কিছু মডেল দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। যুদ্ধ বিমানটি দেখে আমরা এবার বাইরে বেরিয়ে এলাম। এয়ারক্রাফট মিউজিয়ামের মধ্যে একটি প্লে স্টেশন রয়েছে, যার মধ্যে এবার আমরা প্রবেশ করলাম। বিভিন্ন ধরনের ভিডিও গেমস রাইড রাখা রয়েছে এখানে, যার প্রতিটির মূল্য 100 টাকা করে। জিকো সোনায় দেখুন ভিআর সেট করে রোলার কোস্টার রাইড করছে। এটা খুব ইন্টারেস্টিং, জানেন তো, মনে হয় যেন সত্যিকারের রোলার কোস্টার করছি। এর মজা থেকে আমরা বড়রাও বাদ গেলাম না, আমরা সবাই মিলে রোলার কোস্টার রাইড করলাম। অবশেষে আমরা এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি ভাইজাকের ফিশ মিউজিয়াম, যেটা মৎস্যদর্শিনী নামে পরিচিত। ফিশ মিউজিয়াম এয়ারক্রাফট মিউজিয়াম থেকে হাঁটা 10 মিনিটের পথ। ভাইজাকের রাতের আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আমরা এবার ফিশ মিউজিয়ামের মধ্যে প্রবেশ করছি। এখানে এন্ট্রি ফি প্রতিজনের 50 টাকা করে। ভাইজাকের এই ফিশ মিউজিয়ামটা সত্যিই খুব সুন্দর। আমরা বিভিন্ন প্রকারের মাছ দেখতে দেখতে এগিয়ে চললাম। দেখুন এখানে কতগুলো কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে, কি সুন্দর দেখতে লাগছে। ভাইজাকের এই মৎস্যদর্শিনীতে আপনারা অবশ্যই আসবেন। এখানে বিভিন্ন প্রকারের রঙিন দুষ্প্রাপ্য মাছের সম্ভার রয়েছে, যা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এই মাছটিকে দেখুন, এর নাম এলিগেটর ফিশ। মুখটা সত্যিই যেন কুমিরের মতো, আমি আগে কখনো দেখিনি। এবার আমরা দেখব ব্লু অ্যাকারা। দেখুন কেমন ঘাপটি মেরে পাথরের মধ্যে লুকিয়ে রয়েছে। এবার দেখতে এলাম প্যারট ফিশ। সত্যি কি বিউটিফুল কালার মাছগুলোর। এখানে দেখুন কতগুলি হোয়াইট শার্ক ঘুরে বেড়াচ্ছে, বেশ দেখতে লাগছে কিন্তু। এই মাছটির নাম প্ল্যাটিনাম আরওয়ানা। এই মাছটির দাম নাকি প্রচুর। এই মাছটির নাম পিরানা। এটি পৃথিবীর অন্যতম হিংস্র মাছ, যেটি একটি গোটা মানুষকে অনায়াসেই খেয়ে নিতে পারে।
দেখুন বিভিন্ন ধরনের রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে এই বিশাল ট্যাঙ্কিতে। এই মাছটির নাম ব্রাউন আরওয়ানা, যেটা আমরা এখন দেখছি। এবার চোখে পড়ল ব্ল্যাক শার্ক এবং হোয়াইট শার্ক। এই মাছটির নাম জায়ান্ট গৌরামি। এখানে দেখলাম বিভিন্ন রকমের অস্কার মাছ, কোনোটি সাদা, কোনোটি কালো, আবার কোনোটি নীলচে রঙের। এই ফিশ মিউজিয়ামটা সত্যিই খুব সুন্দর এবং বেশ বড়। আপনারা ভাইজাগ আসলে কিন্তু এই ফিশ মিউজিয়ামটা দেখা মিস করবেন না। আমাদের ফিশ মিউজিয়াম দেখা প্রায় শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের আজকের শেষ গন্তব্য লুম্বিনি পার্ক, যেটা আমাদের হোটেলের ঠিক উল্টো দিকে অবস্থিত। এই আমরা লুম্বিনি পার্কে এসে গিয়েছি। এখানে একটি বিরাট বুদ্ধ মূর্তি রয়েছে। এই পার্কটি খুবই সুন্দরভাবে সাজানো। এখানের প্রবেশ মূল্য 10 টাকা করে। ঘড়িতে এখন প্রায় রাত্রি 9টা। পার্কও বন্ধ হওয়ার মুখে। আমরা এবার হোটেলে ফিরে যাব। কালকে আমরা ভাইজাগের বিভিন্ন সাইট সিইং করব, যার ভিডিও আপনারা শীঘ্রই দেখতে পাবেন এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।